মোটরসাইকেল দুর্ঘটনায় রাজশাহীর মোহনপুরে রাহাত নামে এক কলেজ ছাত্র নিহত হয়েছেন। আজ শুক্রবার সন্ধ্যা 6:30টার দিকে উপজেলার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের কাছে মোটরসাইকেল দুর্ঘটনায় তার মৃত্যু হয়। রাহাত কেশরহাট পৌর দরগাপাড়া এলাকার সাবেক পৌর কাউন্সিলর রহিম উদ্দিনের ছেলে। সে কেশরহাট ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, নিহত রাহাত উপজেলার সইপাড়া হতে তার বাড়ি কেশরহাটের দিকে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিল। এ সময় সে একটি গাড়িকে ওভারটেক করার সময় পেছন দিক থেকে একটি পিকআপ তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পরে মোহনপুর থানা পুলিশের জরুরি অফিসার এসআই পারভেজ রানা পলাশ ঘটনাস্থলে পৌঁছে লাশটি উদ্ধার করে।